আমার গোপাল চাঁদের তালাশে হারে আমি যাব কোন বাদে দেশে আমি হাই হুতাশ বাউলের মতো হরে ও ঘুরি কত না দেশ বিদেশে আমার বান্ধব হয়ে লয়ে যাবে রে কে আমার গোপালের সেই আবাসে দেখো বাবা, যদি ভগবানকে তোমার লাভ করতে হয় তাহলে ভক্ত সঙ্গ ভক্ত কৃপা না হলে কোনোদিন ভগবানকে লাভ করা যায় না। কারণ ভক্তকে সেবা করার পরে ভক্তের কৃপায় ভক্তি জাগে হৃদয় মন্দিরে, আর ভক্তি জোরে বাধা পড়ে স্বয়ং দয়া পায়। তাই বলছে ভক্তের বাধ্য ভবারাধ্য, ভক্ত দিলে ভগ্নই ভেদ্য, আমি তাই করি গ্রহণ। আমার গোপাল কেমন ভক্ত ছিল শুনবা, আমার পরশমণি গোপাল সাধুরে ওরে ও রে হৃদয়ে যার ভরা ভক্তি বল, যার পরশ পেয়ে মনের বাঘেরে ও ঝরায় দুনয়নের জল। 1750 বিঘা জমির মালিক ছিল, 100 বিঘা জমির পাকা ধান, সেই ধান প্রতি বৎসর ভক্ত সেবাই দিত। গুরুচাঁদের নির্দেশেই ওড়াকান্দি বারুনির 15 দিন পরে এই লক্ষ্মীখালির বারুনি ধান পেকে গেছে, আর বনের বাঘিনী বাচ্চা প্রসব করবার জন্য গোপালের পাকা ধান ক্ষেতের মধ্যে এসে সেখানে আশ্রয় নিয়েছে। সদ্যজাত দুটি ব্যাঘ্র শাবক বাঘিনী ওই বাচ্চা নিয়ে স্নেহ বাৎসল্য দিয়ে তাকে বুকের মধ্যে বেঁধে রেখে ওই ধান ক্ষেতের মধ্যে আসে। গোপাল চাঁদ কৃষক পাঠিয়ে দিল ধান কাটার জন্য, কিন্তু কৃষকরা দূর হতে দেখতে পারে পাকা ধানের ক্ষেতের মধ্যে বাঘিনী বাচ্চা সহকারে। একই এবার তো আর ধান কাটা যাবে না, গিয়ে বলছে সাধু বাবা এবার আর ধান কাটা হবে না বাবা। কেন? পাকা ধান ক্ষেতের মধ্যে বাঘিনী বাচ্চা প্রসব করেছে। গোপাল বলছে তোমরা ভয় পেয়েছো, তাই ভয় পেয়েছো, তোমাদের যেতে হবে না, আমি যাচ্ছি আমি যাচ্ছি। গোপালের একখানা গামছা পরা, একখানা গামছা গায়ে, আচির মালা গলায়, দু চোখে জল, মুখে হরিবল।
জয় বাবা হরিচাঁদ, জয় বাবা গুরুচাঁদ। হরিবল বলতে বলতে গোপাল যাচ্ছে। গ্রামের লোকজন বলছে, সাধু বাবা যাবেন না, বাঘের কাছে সাধুগিরি চলে না বাবা, আরো বাচ্চা প্রসব করলে ভীষণ উগ্র হয়ে যায় বাঘিনী। গোপাল বলছে, তোমরা জানো না, তোমার মধ্যে আমার মধ্যেও যে বনের বাঘিনীর মধ্যেও তো সেই আমার হরিবাস করে রে, আমি ভয় করবো কেন? গোপাল যখন বাঘিনীর কাছে ছুটে গেছে, বাঘিনী গোপালের দিকে তাকাচ্ছে ভালো ভালো করে। গোপাল গিয়ে বলছে, মা, অমা, তোকে দেখে ভয় পেয়ে ধান না কেটে সবাই চলে গেছে মা। মাগো, তুই এখান থেকে অন্য একটা খেতে তো যেতে পারিস, ধান ক্ষেত তো অনেক আছে। বাঘিনী বাচ্চা নিয়ে গোপালের পায়ের কাছে এসে মুখ দিয়ে গোপালের পা ঘষছে, বাঘিনীর চোখ দিয়ে জল পড়ছে, সে যেন বলতে চাইছে, আমার জীবন ধন্য হয়ে গেল রে। আমি যদিও পশুকুলে জন্ম নিয়েছিলাম, আজ হরিভক্তের সঙ্গ পেয়ে আমার পশু জন্ম ধন্য হয়ে গেল। সে যেন বলে গেল রে, সাধু বাবা, আমার এই জন্মে তো কিছু হলো না, তুমি কৃপা করে ঠাকুরের কাছে বলো আমাকে যেন পরের জন্মে মানুষ জন্ম দিয়ে পাঠায়। বাঘিনী বাচ্চা নিয়ে চলে গেল। আমার পরশমণি, পরশমণি গোপাল সাধু রে, ও রে, ও রে, হৃদয়ে যা তার ভরা ভক্তি, ভক্তি বল, যার পরশে পেয়ে বনের বাঘেরে ঝরায় দুই নয়নের জল। সত্যে যিনি হরে চিরতলে রে, হরে আমার শ্রীহরির খাস ভান্ডারে একবার যে দেখেছে তারে রে, হরি বলে পাগল হয় এক নিমেষে। জলের কুম্ভীর হিংসা ভুলে রে, পিঠে তুলে পার করে দেয় যারে। ওরে আজদার দোহাই শুনে রে, জঙ্গলের বাঘ চলে যায় ফিরে। কত হিন্দু মুসলিম আখি নিবে, গোপাল বলে তার কাছে নাই জাতির বিচারে, ও সে সবাইকে ভালোবাসে। ওরে ধন্য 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 ওরা কান্দিরে, ওরে ও রে, ধন্য আমার লক্ষ্মী খালি না। হরে কলিজীবন ধন্য হলো রে, পেয়ে গোলকের ধন এই ধরাধাম।
ধন্য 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 আমার শান্তি হরি রে, ধন্য আমার গুরুচাঁদ গোপাল চাঁদের নাম। ওরে ধন্য ধন্য ওরা কান্দি রে, ধন্য আমার লক্ষ্মী খালি ধাম। আমরা কলিজীবাজ ওরে ধন্য হলাম রে। হরি বল, হরি বল। হবে এ গোলকের ধন এই ভুলকে, অধম অসীমের বেদনা বুকে রে, কেবল আমি বাদ পড়ি